মোটরসাইকেলে অল্প জানাচ্ছে না জানাটা অনেক ভালো। কারণ হচ্ছে আমরা যারা মোটরসাইকেল রাইডিং শিখি তারা সাধারণত আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সহযোগিতা নিয়ে মোটরসাইকেল রাইডিং শিখি বা নিজে নিজে শিখি। সেক্ষেত্রে আমরা 3টা স্কিলই সাধারণত ডেভেলপ করে থাকি। একটা হচ্ছে থ্রটল কন্ট্রোল, ক্লাচ কন্ট্রোল এবং বেসিক ব্রেকিং স্কিল জেনে কিন্তু আমরা মোটরসাইকেল রাইডিং করি। এছাড়া যদি আপনার বাড়তি কোনো দক্ষতা যদি না থাকে তাহলে সড়কে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা সবচেয়ে বেশি। বাড়তি স্কিলগুলোর মধ্যে কাউন্টার ব্যালেন্সিং, কাউন্টার স্টিয়ারিং, স্মুথ ডাউন শিফটিং, সিচুয়েশন অ্যাওয়ারনেস এবং অ্যাডভান্স ব্রেকিং টেকনিকটা সম্পর্কে আপনাকে খুব ভালো ধারণা রাখতে হবে। এই স্কিলগুলো আপনার সড়কে যে কোনো সিচুয়েশন কন্ট্রোল বা যে কোনো বিপদ থেকে রক্ষা করবে এবং নিরাপদে মোটরসাইকেল রাইডিং করতে সহায়তা করবে।